সম্মানিত ভিউয়ার্স, যেহেতু বাংলাদেশে পাখি ধরা বেআইনি, শুধু আমরা পাখি ধরা এবং ফাঁদ বানানো দেখাই। যেহেতু আমরা পাখি ধরে রাখি না, পাখিটা আমরা এখন ছেড়ে দেব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। থামো থামো।